কবি সুনেত্রা ঘটকের লেখা কবিতা, রচনা রবীন্দ্রনাথ। সাবানের ঠান্ডা গন্ধ, অবিরাম জল পড়ার শব্দ, আর স্নান করতে করতে আমার মায়ের খোলা গলায় আপন মনে গেয়ে যাওয়া রবীন্দ্রসঙ্গীত। আমার কাছে রবীন্দ্রনাথ মানে এই সব। আমার কাছে রবীন্দ্রনাথ মানে 25শে বৈশাখের আনন্দোৎসব নয়, 22শে শ্রাবণের ব্যথাও নয়। জোড়াসাঁকো ঠাকুর বাড়ি বা বোলপুরের বিশ্বভারতী আমি কোথাও তাকে তেমন করে পাই না, যেমন পাই আমার মায়ের খোলা গলার গানে। তবে তাও যেমন তেমন কিংবা যখন তখন নয়। সন্ধির অন্ধকার ঘনিয়ে আসা শেষ বিকেলে মা যখন অফিস থেকে ফিরে স্নান ঘরে শুদ্ধ হতে যান, তখন। আমার মা কেন গান শেখেননি? অমন গলা। মা বলে, রবি ঠাকুরের গান তো তানের নয়, প্রাণের। তাই আমার মায়ের একটা প্রিয় গান, কাঁদালে তুমি মরি ভালোবাসারই খাই, নিবিড় বেদনাতে পুলক লাগে গায়ে, তোমারও অভিসারে যাব অগম পারে, চলিতে পথে পথে বাচুক ব্যথা পাই। গানটা মায়ের মুখে শুনতে শুনতে কখন যেন আমার আপনার হয়ে গেছে। সেদিন বিকেল হতে না হতেই সন্ধ্যের অন্ধকার এলো ঘনিয়ে। আমাদের একরত্তি বাগানের কচি কচি গাছগুলো ভেজা ভেজা বাতাসে উথাল পাথাল হতে লাগলো। হঠাৎ মনে হলো প্রচন্ড ঝোড়ো বাতাসে গাছগুলি যেন এখনই ছিঁড়ে ছুটে যাবে। তবু যেন ওরা দারুণ আনন্দে আছে। সে প্রথম বুঝলাম কান্নার সাথে ভালোবাসার একটা নিকট সম্পর্ক আছে। গভীর দুঃখের সঙ্গে আনন্দের। গাছেদের ভালো লাগা, চারপাশের প্রাকৃতিক উল্লাস, আর আমার বুঝতে পারার ভালো লাগার আনন্দে কতক্ষণ বুঁদ হয়ে জানলার কাছে দাঁড়িয়েছিলাম জানি না। হঠাৎ চমক ভাঙল যখন প্রথম বুঝলাম আমার ভীষণ কষ্ট হচ্ছে। কি একটা ব্যথা যেন আমার গলার কাছটা চেপে ধরেছে। এরই মধ্যে ঝমঝমাঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। আমার ভালো লাগা, আমার কষ্ট সব কিছুকে ছাপিয়ে আমার শরীর ঝাপটায় ভিজিয়ে দিল। ঝড়ো ঝড়ো বৃষ্টির অবিরাম ধারায় ভিজতে ভিজতে আমিও মার মতো খোলা গলায় গাইতে লাগলাম, তোমারও অভিসারে যাব অগম পারে, চলিতে পথে পথে বাচুক ব্যথা পাই, কাঁদালে তুমি মরি ভালোবাসারই খাই। অভিসার শব্দের মানে কি মা? মা বললি, অভিসার? অভিসার আবার কোথায় পেলি? কেন, তোমার গানে? আমার গানে অভিসার? ও, তোমারও অভিসারে
যাব অগম পারে? হ্যাঁ হ্যাঁ, ঠিক ওইখানে। অভিসার মানে যাওয়া, কিন্তু যাওয়া ততটা নয় যতটা যেতে চাওয়া। সবসবে ভিজে ঝামায় ঘরে ফিরে দেখি বাবা অফিস থেকে ফিরে এসেছেন কখন। বললেন, বৃষ্টিতে ভিজতে ভিজতে কোনো বর্ষার গান এলো না মনে? বাবাকে কি করে বোঝাই যে অভিসার শব্দের মানেটুকু এখন আমি জানি। আজই জেনেছি ভালোবাসার আঘাতে কেমন করে কাঁদা যায়। এইসব নিয়েই আমার রবীন্দ্রনাথকে আমি এমনি করেই মেঘলা আকাশে, বাদল বাতাসে, সাবানের গন্ধে, বিকেলের মরে যাওয়া আলো অন্ধকারে বার পেতে চাই। বছরের পর বছর, প্রতি বছর, যত দিন যাবে।